গরুর দুধ হয় কতটুকু কাকে? 12 শের, 13 শের, 14 শের। ও দুটা মিলা কতটুকু হয়? ও বসছে কি আবার দুটা পানান কতদিন ধরে পেয়েছেন না? 40 দিন নাই? তাহলে তো দুধ নামে নাই, আর দিতে গেছে দুধ তো বেশি দিতেইছে না দুধ। ও হুক না খের আর ঘাস খিলে আপনি 14 শের বানান, তাহলে সেই হিসাবে তো তাহলে ঠিক আছে। আর দানাদার কি খাওয়াইতেছেন? ভুসি, আড়া, খুদ, আর কি? তাহলে আপনার মোটামুটি সেই হিসাবে ঠিকই আছে। দুটার আইরা বছর বলতে কি বোঝায়? সার। তাহলে কি এনা দেয় কি আপনাদের সংসারের খরচ টরচ চলতেছে নাকি? কিস্তি কিস্তি দেওয়া যাইতো না? 1 লাখ তুইলা কি আপনি কিস্তি তুইলা কি করছেন নাকি? এই গরু কোন টানছেন ওটা? ও এটা তাহলে এনা কত করে কিনছিল? এটা বাড়ির আপনার এমনি পালের। আর ওটা কেনা কত কিনছিলেন? 1,40,000। ওটা বিয়ে নেতা কিনছিলেন? বড় নেতা। ও সেই হিসাবে ঠিকই আছে, ভালো আছে। এটাকে জানিম করে নাই তো তাই ওই যে নাক পরাইছেন যে। ও কোন জায়গায় থাকেন হয়েছে? পাবনা? ও সিটকি বাড়ি। ও আচ্ছা। এক সময় আমারও খামার আসাল, এই গাভীর খামার। মনে করেন যে অবশেষে লস খাওয়ার পরে এই গাভী বরে না, পরে আমি সবগুলা আস্তে আস্তে বিক্রি করে দিই। বরে না, জ্বরা হইতে ইনফেকশন, ডাক্তারদের দেই বীজ দেয়, কামার না, বরে না, বাচ্চা কনসেপ্ট করে না। ও পরে হিট আসে নাই? হিট আসে না? হিট আহে, মনে করেন যে এগুলা কিছু কিছু গাভী আছে হিট আসে বোঝা যায় না, কারণ ওটা হলো সাইলেন্ট হিট কয়, মল পরে না। হ্যাঁ না আমি না, কারণ আমি চিকিৎসা করতাম এক সময়, এখন আবার আমি আবার এনজিওতে ঢুকছি তো। এই যে এটা ঠান্ডা লাগছে, এটা ঠান্ডা লাগছে।